আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই মনের দিক থেকে অনেক বেশি সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদি হাসান, আমার পাশে আছে মাহাদি ভাই, এবং মাহাদি ভাইয়ের এই ডেস্কটপ কম্পিউটারটি সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এই ডেস্কটপ কম্পিউটারটি ক্রয় করতে ওনার খরচ হয়েছে মাত্র 50,300 টাকা। ভিউয়ার্স, এই 50,300 টাকায় এই সেটআপে কী আছে সে বিষয়ে আলোচনা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভিউয়ার্স, উনি প্রসেসর হিসেবে পছন্দ করেছিল রাইজেন 5 3600, এবং রাইজেন 5 3600 এই প্রসেসরটির বর্তমান যে প্রাইস 16,500 থেকে 16,700 টাকার মাঝে ওঠানামা করছে। যে কোনো সময় প্রাইসটি আবার বেড়ে যেতে পারে। এখানে যে পাওয়ার সাপ্লাইটি উনি চয়েস করেছিল সেটি হলো কর্সার ব্র্যান্ডের 80+ ব্রঞ্জ ক্যাটাগরির 450 ওয়াট CV450। এই পাওয়ার সাপ্লাইটিও এই কনফিগারেশনে উনি রেখেছিল, যার এই পাওয়ার সাপ্লাইয়ের পিছনে খরচ হয়েছিল 3650 টাকা এই কনফিগারেশনে। এছাড়া এই কনফিগারেশনে সবচেয়ে বড় যে বিষয়টি হলো উনি মাদারবোর্ড রেখেছিল অ্যাজরক ব্র্যান্ডের স্টিল লিজেন্ড V450। মাদারবোর্ডটি কিন্তু ATX মাদারবোর্ড। অনেকে মনে করতে পারে যে এটি কি মাইক্রো ATX মাদারবোর্ড কিনা। এটি কিন্তু ATX মাদারবোর্ড। মাইক্রো ATX মাদারবোর্ড ATXের চেয়ে প্রায় 1,500 থেকে 1,200 টাকা মতো প্রাইস কম। 3 বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি এই কনফিগারেশনে রাখা হয়েছে। এটি হলো V450 স্টিল লিজেন্ড মাদারবোর্ড। 3 বছরের ওয়ারেন্টি আছে। মাদারবোর্ডটি আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করেছিলাম। প্রাইসটি 11,100 থেকে 200 টাকার মাঝে ওঠানামা করছে, এবং স্পেশালি এই কনফিগারেশনে তিনি রেখেছেন DDR4 8GB 3200 বাস ডেল্টা গেমিং যে র্যাম, সেটি 8GB র্যাম এই কনফিগারেশনে উনি রেখেছে। এখন আসা যাক যে ক্যাসিংটি নিয়ে। ক্যাসিংটি এভারেস্ট ক্যাসিং। সামনে 3টি 8GB ফ্যান আছে, পেছনে একটি 8GB ফ্যান আছে। এছাড়া USB 3 স্লট আছে, USB 3 পোর্ট আছে, USB 2 পোর্টস আছে। উপরের দিকে ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, উপরের দিকে ডাস্ট ম্যাগনেটিক ফিল্টার আছে। ক্যাসিংটি কিন্তু খুবই সীমিত বাজেটের মাঝে ভালো একটি ক্যাসিং। মাত্র 3200 থেকে 3300 টাকার মাঝে কিন্তু এই ক্যাসিংটি আপনারা পেয়ে যাচ্ছেন। পাশে অ্যাক্রিলিক গ্লাস প্যানেল আছে। এখন বাদ থাকলো এখানে গ্রাফিক্স কার্ড। এখন আপনারা অনেকে বলতে পারেন যে এখানে কেন 1030 DDR5 জোটেক ব্র্যান্ডের গ্রাফিক্স কার্ডে রাখা হয়েছিল। আসলে বাজেটটি ছিল 50,000 টাকার মাঝেই, এবং প্রসেসর, মাদারবোর্ড, পাওয়ার সাপ্লাই, ক্যাসিং প্লাস সবগুলোই প্রায় ছিল ফিক্সড। অর্থাৎ এই প্রোডাক্টগুলোই আমার ভাইয়ার পছন্দ ছিল। সেই কারণে এই গ্রাফিক্স কার্ডটি উনিই পছন্দ করে রেখেছিল এই কনফিগারেশনে, কারণ এছাড়া উপায়ও ছিল না। 50,000 টাকার মাঝে ছিল তার বাজেট। পরবর্তীতে কিছুটা বাজেট এক্সটেন্ড করতে হয়েছে মাত্র 300 টাকা। টোটালি 50,300 টাকায় এই কনফিগারেশনটি উনি বিল্ড করেছে। আশা করছি আরেকটি বিষয়, আমি ওনার মতামত নিতে চেয়েছিলাম কিন্তু উনি অনেক শাই ফিল করছে, একটু লজ্জা ফিল করছে। সেই কারণে উনি কোনো কথা বলতে চাচ্ছে না ক্যামেরার সামনে। আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। উনি ওনার খুবই কষ্টের টাকা দিয়ে এই ডেস্কটপ কম্পিউটারটি বানিয়েছে, বলতে পারেন অনেক দিনের জমানো অর্থ দিয়ে এই ডেস্কটপ কম্পিউটারটি বানিয়েছে। আমিও তার জন্য দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।